আমরা এখানে 50টা করে 100 পিস ফুচকা নিয়েছি। এখানে আলু, এখানে জল। এই এবার খাওয়া শুরু কর। 50 টাকা ঢসকে না যায় রে। 50 টাকা আমি বেশি জলই নেব না। একটা পড়ে গেল, একটা কমে গেল তোর। কাকে দিতে হবে, কিচ্ছু করার নেই। ওই দইটা দেখ, আলুগুলো কাকির দেখা হবে হেরে গেলে সব। হারবি তুই, আমি না। তাই তো দেখ, আমি হেরে যাবো, কিচ্ছু করার নেই। বাবা তুই তো স্পিড বাড়ি দিলি। তুই জিতবি। আলু আমারই খেতে হবে। যে হেরে যাবে সে আলুগুলো খাবে। হ্যাঁ শেষ হয়ে গেছে তো, তার জন্যই। হবে না, আস্তে খাও। গোলায় বেঁধে গেল, বেঁধে গেল আস্তে। আমার টেনশন নেই। তুমি আবার 5 মিনিট ধরে দুটো ফুচকা দাও। তোর তো নিচে এখন একটা পড়ে গেছে। এটা ফুচকা কম ছিল, গুনা ভুল করেছে, হবে না। দোকানদার কম দিয়েছে। আমার কমপ্লিট, তুই হেরে গেছিস। আলুটা তুমিই খাবা। তুই খাবি, আমি খাবো না আলু। আর হেরবো তো হেরে। আমার আস্তে একটা, আস্তে দুটো, তিনটে, চারটে, নিচে একটা পড়ে গেছে, 5টা। দোকানদার মিস্টেক করেছে, ফুচকা কম দিয়ে গিয়েছে তোমারটাই। আমি ফার্স্ট না, মানে দাদা হেরে গিয়েছে। দাঁড়া তোরা হচ্ছে কাকের কাছে আমি হেরে গেলাম, কিন্তু কাকি আলুগুলো কাকেই খাবে। তুই খাবি শর্ত অনুযায়ী। এরকম করো না, মরে যাবো। এখন কাকা খাবে, এই দাদা খাবে না মানে আলুগুলো।